चलो मिल गया। हाँ लाइक सब्सक्राइब चैनल, थैंक यू, हम भी करेंगे इनका। हाँ चलो, आई एम अ बिग फ्रेंड ऑफ यू। थैंक यू। सो हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। तो बंधुरा देखो, तो चले आज के दिल्ली, न्यू दिल्ली, अटलांटिक वाटर वर्ल्ड, मैं ये एक वाटर पार्क हमारे कलकाता जमन आज एक्वाटिका एवं दिल्ली आज अटलांटिक वाटर वर्ल्ड। सो देखो बंधुरा, फ्रेंड शाहरुख दूजने चले आज के अटलांटिक वाटर वर्ल्डे। एखे आज के पूरा फुल एनजॉय है और आज के दिल्ली वेदर बुझते खूब एक गरम नहीं, चले वाटर पार्के। सो आज के पूरा फुल दिल्ली मान अटलांटिक वाटर वर्ल्ड पूरा फुल व्यू डिटेल्स और सब कुछ तुम्हारे देव और भितरे गए मैं वाटर पार्के पूरा फुल एंजॉय करब। सो चलो एन एंट्री गेट थे एंट्री करा जाए। आज के सान्डे वोजन अनेकटा भिड़ो आज प्राय देखते गाड़ी घोड़ा और प्रचुर प्रचंड परिमाणे भीड़ आ। सो तुम्हारा भिडियो कन्टिन्यू करो, एन गेट थे एंट्री निब ये गेट थे और कत कर टिकिट प्राइस कमन की सब कुछ डिटेल्स पूरा भितरे गए तुम्हारे सब कुछ देखिए दीची। सो बंधुरा भिडियो एक स्किप ना कर पुरोपुरी फुल देखते थको, तो पूरा बुझते कमप्लीटली भावे अटलांटिक वाटर वर्ल्ड दिल्ली न्यू दिल्ली अटलांटिक वाटर वर्ल्ड कैमन बाकी मैंने कत भलो है कत खराब। सो चलो भिडियो कन्टिन्यू करो। तो फाइनली बंधुरा तुम्हारा देखो एखे एन टिकट काउंटार आज पाँचा टोटाल, हमें चार नम्बर काउंटारे आची देखते। सो सिंगल एक एक जन कर 1199 1200 और कपल 2299 किड्स 699 सब कुछ पूरा प्राइस देवा आज टिकिटे देखते टिकिट प्राइसगुलो एगुल तो देखिए दीची तुम्हारे टिकिटटा। चलो सो फाइनली बंधुरा तुम देखते जानी ना माइक्रोफोने तक कि प्रॉब्लम होती बाड़ी एस साउंड एड कर बुझते तुम्हारा किच्छू करें नहीं माइक्रोफोने एक् बाड़ी एस साउंड देखी हा जो देखिए एखे एक एक मैं पैंट टी शार्ट 200 टाका कर रेंट और मैं 100 टाका कर रेंट और रिटार्न कर ले 100 टाका कर फिरत दे 200 टाका तुम जमा रखते हैं এরকম ভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ মানে ওখান থেকে লাইন দিয়ে দিয়ে অনেক ঘন ধরে লাইন দিয়ে দিয়ে টিকিটটা নিয়েছি, দুটো ট্রাঙ্ক মানে প্যান্ট আর একটা লকার নিয়েছি, দেখেন 700 টাকা বলেছে ভাড়া। আর ওর থেকে মানে লকার রিটার্ন করলে 200 টাকা রিটার্ন আসবে আর দুটো প্যান্টে 200 টাকা রিটার্ন আসবে। আর বাকি এখানেও এসে আবার লকার এবং প্যান্ট নিয়ে সেখানেও হচ্ছে লাইন দিতে হচ্ছে, অনেকক্ষণ লাইন দিয়ে আছে 5-10 মিনিট ধরে, অনেকটা টাইম লাগছে, প্রচণ্ড টাইম লাগছে, ভয় আছে প্রচণ্ড। দেখতে পাচ্ছ পুরো লাইনটা তার দিকে একদম বাড়িয়া ভাই একদম दो ट्रंक एक लॉकर दे दो, दो ट्रंक एक लॉकर दे दो। आधा घंटा हो गया लाइन में खड़े हो गए। एक लॉकर दो ट्रंक दे दो मैम, मान कि हैरेसमेंट हो लाइन दिए पार्क खे तरह मान दो पैंट पे एक लकारे चाबी पे लकारे चाबी देखते ओ भाई पे गेछि अलरेडी। सो फाइनलि बंधुरा चलो चले मेन लकारे मैं ऐले जो लकार ऐले लकारे एंट्री कर लकारे मध्य गए देखे दीची हमारे लकार आ लकार चाबी J40 J40
जे 40 जे कोटा जाके जे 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 36 39 40 এটাই আছে আমাদের লকার জে 40 হ্যাঁ চলো हो जाएगा एक लॉकर में दोनों का चल चेंज करा लेते चेंज करके आ जाते अंदर जाके लॉकर फिर घुसा देंगे सब फाइनली बंदरा देखो चले एकदम माने पूरा ऑर्डर करके पूरा फुल कॉस्ट्यूम पूरा एकदम चेंज करेंगे चले एंट्री चलो देखा जाए তাহলে এখান থেকে এখন ভিতরে এন্ট্রি হবে তো তো ফাইনালি বন্ধুরা চলো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমরা চলে এসেছি টি শার্ট মানে কটনের কাপড়ে তো নিয়ে আসতে দিচ্ছিল না ওই জন্য করে আমি আবার প্যান্টের মধ্যে লুকিয়ে নিয়ে চলে এসেছি ভিতরে তো এরা তো জানে না বাপেরও বাপ আছে তো তাহলে একবার ব্যাক ক্যামেরা তোমরা দেখিয়ে দিচ্ছি পুরো ওয়াটার পার্কের ভিউটা দেখো এদিকে দুজনে সব পার্টের টি শার্ট নিয়ে চলে এসেছি বললাম ইউটিউব চ্যানেল আছে ব্লগ ফ্লগ বলাচ্ছি হ্যাঁ তোমাদের ভাইরাল করে দেবো বলে ভিতরে চলে এসেছি এন্ট্রি করে নিয়েছি আর এখানে এসে দেখতে পাচ্ছি চলো একবার চারদিকে দেখিয়ে দিচ্ছি পুরোপুরি একদম মানে আল্ট্রা ওয়াইড ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখে চলো এখন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি এখানে দেখো একদম মানে পুরো ওয়াটার ইয়ে হচ্ছে পুরোপুরি একদম আর বাকি এদিকে সব দিকে একবার আল্ট্রা ওয়াইডে দেখিয়ে দিচ্ছি দেখো দিল্লি আটলান্টিক ওয়াটার ওয়ার্ল্ড যেটা আছে এটা মাইক্রোফোনে আমার মনে হয় অনেকটা প্রবলেম হচ্ছে আর এখানে এই স্লাইডিংগুলো দেখো অনেকগুলো স্লাইডিং আছে এখানে উপর থেকে ঘুরে ঘুরে আসছে সবাই সেই মজা নিচ্ছে আমরা এখন যাবো ওয়াটারের মধ্যে তো ওই ওদিকে আরও বড়ো বড়োগুলো স্লাইডিংগুলো আছে গোপ্রোটা আমার এখানে আছে চলছে শালকের হাতে আছে ওই ভিডিও কিছু অ্যাড করে দেবো এখান থেকে ফার্স্ট টাইম দেখি একটু ইয়ে করে নেবো ফোনটা পুরোপুরি মানে ওয়াটারপ্রুফ আছে আমার ফোন কোনো প্রবলেম নেই আর এদিকে পুরো দেখতে পাচ্ছ সব দিকে কমপ্লিট দেখিয়ে দিচ্ছি একবারে দেখো তোমরা সবাই একদম মানে মস্তিতে ওয়াটারে পুরো একদম সুইমিং করছে সব अरे हिंदी और बांगला गुजिया गुजिया बार बार हिंदी तो चले आसि कख बांगला चले आसि बुझते ना दिल्ली वाटर पार्क पूरा फुल व्यू दिखे तो देखा देखो और बाकी सब कुछ देखिए देव हम तुम्हारे फाइनली बंधुरा तुम्हारा देखते एखे मैं अटलान्टिक वाटर वर्ल्ड एट एकदम न्यू दिल्ली से और एखे सबाई गए स्विमिंग कर एकदम पुरोपुरी कमप्लीटली देखो एखे पूरा भिडियो तुम्हें हमें तुम्हारे एखे से ही मज कर भाई সবাই মানে মজ করে নিচ্ছে আজকে সানডে আছে তো প্রচুর মানে ভিড় প্রচণ্ড আছে আর আজকে মানে দেখতে পাচ্ছ কমপ্লিটলি বাট প্রাইসটা অনেক অনেক হাই সব কিছু প্রাইসটা আর বাকি সব দেখতে পাচ্ছ তোমরা এখানে মানে কী অবস্থা এদের কী বলবো আর কিছু বলার নেই আমার আর নতুন করে কিছু তো এটা দিল্লিতে ভাই কোনো মাইন্ড করলে চলবে না নো মাইন্ড কোনো মাইন্ডে কোনো এ নেই সো কমপ্লিটলি ইয়ে ওভার রাউন্ড ফুল এনজয় এখানে আর কিছু নয় তো চলো ওয়াটারপার্কে এবার ওইগুলো যে ড্রাইভগুলো করতে হয় ড্রাইভগুলো করে তোমাদের দেখে দিচ্ছি সো ফাইনালি বন্ধুরা দেখো আমি এখন এটাতে এখন একটা মানে ছোট্ট ড্রাইভ করছি ফার্স্ট শুরুয়ার থেকে পুরো ড্রাইভটাকে ফাইনালি মনে দেখলে তোমরা একটা ছোট্ট মতো একটা ড্রাইভ তারপরে উপরে যাবো দেখি উপরে এখন বাকি বড় বড় ওই যে ড্রাইভগুলো আছে ওই ড্রাইভটাও করব
চলো বন্ধুরা চলে এসেছি এখন গোপ্রো নিয়ে, মোবাইল রেখে এসেছি, প্রচণ্ড হিট হচ্ছিল তো গোপ্রো নিয়ে এখন চলে এসেছি এখানে। আর এখানে দেখো একদম সব কিছু একটা একটা করে আছে, দেখিয়ে দিচ্ছি এর মধ্যে থেকে একটা এন্ট্রি নিয়ে নিই। ওয়াও, তার মধ্যে দেখো এখানে সবাই মানে কীরকমভাবে গোলন করছে পুরোপুরি, আলট্রা লেভেল লেজেন্ড ভাই সাহ। ও ভাই, এ দেখো এখানে বাচ্চারা কী করছে। ওয়াও, মাথার উপরে এখান থেকে এখন এটা মাউন্ট করে যাব এখান থেকে। Thank you.
उठते मान दम हो गए देखे दीचे एक बार चार दिकटा दिखे आमुना नदी देखते पूरा एकदम पासे यमुना नदी आ একদম পুরোটা একদম যমুনা নদীর কোলে আছে ওয়াটার পার্কটা ভাই দম হয়ে গেছে এখান থেকে ওপর থেকে আবার পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি ওয়াটার পার্কে আটলান্টিক ওয়াটার ওয়ার্ল্ড এখন কলকাতা অ্যাকোয়াটিকাতে আমি যাইনি ওখানে যাই না কেমন তো ওখানে বাড়ি গিয়ে ওখানে একটা ব্লগ আনবো তোমার জন্য তো এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করো খুব এনজয় হচ্ছে আজকের হাঁপিয়ে গেছি ওপরে উঠতে উঠতে তোমরা দেখতে পাচ্ছ ভাই এখন একজন একজন করে মানে একটা একটা করে ছাড়ছে একজন করে যাচ্ছে আর এখান থেকে পুরো একদম দেখিয়ে দিচ্ছি ফুল ভিউটা একবার তো দেখো এখান থেকে পুরো ভিউটা একবার পরে আমি এটা মাথার উপরে মাউন্ট করে নিয়ে চলে যাবো তো এটা মাথার উপরে এখন মাউন্ট করে নেবো আমি চলে যাবো দেখতে পাচ্ছ कैसे कर लो पर क्रॉस कर लो हां पर क्रॉस उसके चढ़ा लो ओ गाइस आप फट के चार हो गए ओ भाई क्या बोलूं चार हो गया भाई मजा आया जान दुख दुख को चाहो ना ओ भाई जाने में देख लो दुख दुख कुछ ओ भाई धक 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 कर रहा है ना पूरा भाई ज्यादा हार्टर प्रॉब्लम आते है कोनो दिनो हेटाते माने ये कोरोना टाइप कोरोना ज्यादा हार्टर प्रॉब्लम आते भाई पूरा हार्ट अटैक करे फेलबे कंप्लीटली ओ भाई মানে কি বলবো মানে খতরনাক একদম এটা এটা রাইড করবো এখন এটা দেখি রাইডটা মজাটা মানে কেমন লাগে এটা রাইড
এটা মানে সেই লাইন পড়ে আছে দেখতে পাচ্ছি, এক এক করে উপরে উঠছে, প্রচণ্ড লাগ ঘুরিয়েছি, লেন্সে পানি পড়ে আছে যেন প্রবলেম হচ্ছে। দেখো কতটা লাইন পড়েছে উপর থেকে একই লাইন করে আসছে, এখন দেখে ধীরে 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 ঘুরে আসছে। তো এখন হচ্ছে কি, এখন এটাই যাবো লাইন দিয়ে শেষ করে, একদম উপরে উঠতে উঠতে অনেকটা আমার মনে হয় টাইম লেগে যাচ্ছে, প্রচুর টাইম লাগছে। এটা এই কতটা টাইম লাগে এটা করে আমরা বাড়ির দিকে রওনা দেবো, অনেক কোণ হয়ে গেছে, দু ঘন্টা প্রায় এনজয় করছি এখানে। গোপ্রো সাউন্ডটা কেমন আসছে না, বাড়িতে গিয়ে কিছুটা সাউন্ড অ্যাড করবো, যেগুলো সাউন্ড আসছে না ভালোভাবে, বাকি বুঝতেই পারছো যতটা হচ্ছে এখানে কমপ্লিট করছি। গোপ্রোতে চার্জও খুব বেশি নেই, খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে বাড়ির দিকে রওনা দেবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখন চলে এসেছি, প্রায় আধা ঘন্টা লাইন থেকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এখানে এসেছি, ঘুরে ঘুরে ওখানে যাচ্ছে। এখানে আমরা এখন আমি আছি আর শাহরুখ আছে, দুজনে এখন এটা রাইড করবো এটাতে। তো চলো ও দেখ ও দেখ ও দেখ ও দেখ ও ভাই চা আমি আগে বসি। খুবই মানে মজা লাগলো, মানে খুব সুন্দর লাগলো এই রাইডটা। তো মানে লাস্টটা বল, এখানে একটু ফ্রেশ হবে ভালোভাবে, মানে গোসল করে বাড়ি থেকে রওনা দেবো। চলো তোমরা দেখলে। তো চলো এখন এখানে কিছুটা একটু গা দিয়ে তারপরে ভাবছি ফ্রেশ হবে, তারপরে উঠে চলে যাবো। তো এখানে মিউজিক নেই, পুরো ঠান্ডা হবে, খুব সুন্দর হবে, এখানে কিছু ফটোশুট বগেরা করলে ভালো হতো, ঘুরে আসলে। তো গোপ্রো থেকে ফটোশুট এখানে বসে একটু এনজয় করি। আর ভিডিওটা অনেকটা লম্বা হয়েছে আজকের, কিছু করার নেই, ভিডিওটা লম্বা হওয়ারই কথা, বুঝতে পারছি। একটা ওয়াটার পার্ক অনেকক্ষণ ধরে আমরা এনজয় করছি, ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, কিছু করার নেই, ভিডিও লম্বা হলেও তুমি ইন্টারেস্ট হলো
কিছুটা ডুব দিয়ে চলো এখন বাইদি করে অনা দি। ফাইনালি বন্ধুরা এখন আমরা পুরো ফ্রেশ হয়ে গেছি, ড্রেস করে নিয়েছি, আবার মানে রিটার্ন এসে লকার থেকে সব কিছু নিয়ে এখন এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কি লকারে যে প্যান্ট দুটো নিয়েছিলাম ফেরত দিলে 100 করে 200 ফেরত দেবে, এবং লকারের চাবিটা ফেরত দিলে 200 টাকা ফেরত দেবে, 400 টাকা এখন রিটার্ন পাবো, 400 টাকা রিটার্ন নেবো নিয়ে বাড়ির দিকে রওনা দিব। সো চলো ভিডিওটা আজকে আটলান্টিক ওয়াটার পার্কে মানে এটাই ছিল পুরোপুরি ভিডিওটা আজকের, মানে পুরো এসে সবাই যা এই যা এনজয় করলাম দেখলে তো আমরা কিছু মাইন্ড করো না, অনেক কিছু অনেক ব্যাপার আছে এখানে, অনেক কিছু তো কোনো ব্যাপার না, এগুলো এখানে এখানে একটা দিল্লিতে হয়, এটা অন্য কোথাও না, দিল্লিতে ওয়াটার পার্কে এটা এরকমই হবে, এখানে সবাই ছোটোখাটো ড্রেস সব কিছু এরকম, সো কোনো মাইন্ড করার কিছু নেই, অনেক কিছু ভিডিওতে যা কিছু অনেক কিছু ঘটেছে, যা এনজয় করেছি যা কিছু হয়েছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, বাইরে গিয়ে ভিডিওটা আমি শেষ করছি এখানে, এটা মানে এগুলো ফেরত দিয়ে মানে পেমেন্টটা রিটার্ন নিয়ে নিচ্ছি, কিছু লকারের চাবি আর প্যান্ট দুটো দিয়ে দিয়ে রিটার্ন নিয়ে বাইরে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা এন্ড করে দিচ্ছি আমি। সো চলো বাইরে বার হয়ে চলে এসেছি এখন, অনেকটা টায়ার্ড লাগছে, কিছু খাওয়া নেই কিছু দেওয়া নেই, অনেক মানে সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া নেই। সো দেখতে পাচ্ছ আটলান্টিক ওয়াটার ওয়ার্ল্ড নিউ দিল্লি, এখানে ভিডিও বানানো, কলকাতাতে অ্যাকোয়াটিকাতে আমি এখন যাইনি, কোনোবার বাড়ি গিয়ে যাব, ওখানেও ভিডিও বানাবো, নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, চিন্তা করো না তোমরা। আর এখানে চলো এখন গিয়ে কিছু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, তারপরে সেটা বাড়ির দিকে রওনা দেবো, আড়াইটা বেজে গেছে এখন প্রায়, পুরোপুরি টাইম হয়ে গেছে, 3টে বেজে যাবে বাড়ি যেতে যেতে রুমে যেতে যেতে। সো ভিডিওটা অনেকটা লম্বা হয়েছে, আর যা কিছু হয়েছে সব কিছু আগেও বললাম, থোড়া মাইন্ড করকে এ করকে এ করলে না তুমলোক, আর থোড়া সা বাস। আর যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো এবং শেয়ার করো। আর ভাই ক্যা কিছু বলনা হ্যায় ভাই, কোন সি বাইকার ভাই শামিম বলো, লাইক প্লিজ সাবস্ক্রাইবার, লাইক প্লিজ সাবস্ক্রাইবার, চলো ঠিক আছে, হ্যাঁ প্লিজ লাইক সাবস্ক্রাইব টু চ্যানেল, থ্যাংক ইউ, হাম ভি কলিঙ্গে ইনফ্যান, হ্যাঁ চলো, আই এম আ বিগ ফ্যান অফ ইউ, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। সো দেখলে এখানেও অনেক ফ্যানেরা মানে মিট হয়ে গেছে, সো ব্লগিং দেখে ওরা চলে এসছে, বাট বেঙ্গলি বোঝে না ওরা হিন্দিতে, সো ওই জন্য ওদের সঙ্গে হিন্দিতে কথা বললাম। সো ফাইনালি চ্যানেল নেম বাইকার বয় শামিম, বাইকার বয় শামিম শামিম, হ্যাঁ ওকে বন্ধুরা তাহলে এখানে ভিডিওটা এন্ড করছি, পরে আবার নেক্সট নতুন কোনো ইন্টারেস্টিং আরও একটি ব্লগ নিয়ে এরকম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা বাই বাই।